এত হাসস করে। আসসালামু আলাইকুম। ঘাসের জমিতে সার দেওয়া হইতেছে। আমরা সার হিসেবে ব্যবহার করতেছি ইউরিয়া সার। আমরা এখানে 5 কেজির মতো ইউরিয়া সার দিতেছি। এর ইতিপূর্বে আমরা এখান থেকে ঘাস কেটে নিয়ে গেছিলাম, আর এখন হচ্ছে আমরা সার দিয়ে দিতেছি। এটাতে সার দেওয়া শেষ। এখন অন্য একটা পাশে সার দেবো আমরা।